হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ক্লাস 3 বাটারফ্লাইয়ের আগের ক্লাসে আমরা লেসন 1টা শেষ করেছিলাম, তাই আজকে শুরু করছি লেসন 2। লেসন 2টা আমরা দুটো পার্টে ভাগ করে আলোচনা করব। ফার্স্ট পার্টে গল্পটা আমি তোমাদের পড়িয়ে দেবো, গল্পের আগে কয়েকটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের বলে দেবো। আর সেকেন্ড পার্টে থাকবে অ্যাক্টিভিটিসগুলো সলিউশন। তো আগের ভিডিওসগুলো যদি না দেখে থাকো আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়া তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে উইংসের সলিউশন আর মডেল অ্যাক্টিভিটি পেপারসগুলোর সলিউশন। তো চ্যানেলে গিয়ে প্লেলিস্ট খুলে নিয়ে যে ইচ্ছা মতো প্রয়োজন মতো ভিডিও দেখে নিও। এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে সেটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলে যাচ্ছে এবার আজকের ভিডিওতে। পেজ নাম্বার 36, অ্যানিম্যাল মিটিং। গল্পটার নাম। মিটিং মানে হচ্ছে সভা, পশুদের একটা সভা। গল্পের প্রথমেই দেখতে পাচ্ছ কিছু পশুর ছবি দেওয়া আছে, একটু দেখে নি কোন কোন পশুর ছবি আছে। এটা দেখো, এটা হচ্ছে জিরাফ, তারপর আছে ফক্স মানে শিয়াল, তারপর একটা রয়েছে জেব্রা, এখানে রয়েছে হাতি এলিফ্যান্ট, এখানে রয়েছে মেরু ভালুক পোলার বিয়ার, তারপর রয়েছে দেখো সিংহ লায়ন গরিলা শকুন ভালচার বাঘ টাইগার কুমির ক্রোকোডাইল আর স্নেক সাপ। এরপরে দেখো আছে নিচে কিছু প্রশ্ন। প্রথম প্রশ্নটা রয়েছে লুক অ্যাট দ্য পিকচার। ছবিটা দেখো, ডু ইউ নো দ্য নেমস অফ দিস অ্যানিমালস? তুমি কি এই পশুগুলির নাম জানো? তো এই পশুগুলোর নাম দেখো, আমি তোমাদের বলে দিলাম। তো লিখবি আনসারটা ইয়েস আই নো দ্য নেমস অফ অল দ্য অ্যানিমালস। হ্যাঁ, আমি এই প্রত্যেকটা পশুর নাম জানি, আমি সব পশুগুলির নাম জানি। নেক্সট আছে হোয়ার ডু ইউ জেনারেলি ফাইন্ড দিস অ্যানিমালস? তুমি সাধারণত এই সমস্ত পশুদের কোথায় দেখতে পাও? উত্তর লিখবে আই জেনারেলি ফাইন্ড দিস অ্যানিমালস ইন দ্য জু। আমি সাধারণত এই পশুগুলিকে জু মানে চিড়িয়াখানায় দেখতে পাই। লাস্ট কোয়েশ্চেন রয়েছে এখানে, ক্যান ইউ সে আ ফিউ ওয়ার্ডস অ্যাবাউট ইচ অফ দিস অ্যানিমালস? তুমি কি প্রত্যেকটা প্রাণীর সম্বন্ধে কয়েকটা করে শব্দ বলতে পারো? লিখবে ইয়েস আই ক্যান। হ্যাঁ আমি পারি। এ ক্রোকোডাইল ইজ আ রেপটাইল। ক্রোকোডাইল মানে কুমির হলো সরীসৃপ, রেপটাইল মানে সরীসৃপ। ইট লিভস ওয়াটার অ্যান্ড অন ল্যান্ড। এটি জলে ও স্থলে বাস করে। ইট ইটস ফিশেস অ্যান্ড অ্যানিমালস। এটি মাছ আর জীবজন্তু খায়। নেক্সট, জিরাফ ইজ আ টল অ্যানিমাল। জিরাফ হলো একটা লম্বা প্রাণী। ইট ইটস লিভস অ্যান্ড প্ল্যান্টস। এটি কী খায়? এটি পাতা খায়, গাছের পাতা খায় আর ছোট ছোট উদ্ভিদ খায়। জেব্রা হ্যাজ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ট্রাইপস অন ইটস বডি। জেব্রা কালো আর সাদা ডোরাকাটা দাগ আছে তার শরীরে। ইট ইটস গ্রাস লিভস এটসেট্রা। এটি ঘাস পাতা ইত্যাদি খায়। Foxes can be easily seen near farms or the agricultural field. শিয়ালের সম্বন্ধে বলা হয়েছে শিয়াল সাধারণত কোথায় দেখা যায়? কোনো খামার বাড়ির সামনে বা কোনো ক্ষেতের মানে যেখানে চাষ করা হয় সেই জমির সেই ক্ষেতের পাশাপাশি দেখা যায়। ইট ফিডস অন বোথ প্ল্যান্টস অ্যান্ড স্মল অ্যানিমালস। এটি কী খায়? এটি প্ল্যান্টস মানে ছোটো ছোটো উদ্ভিদ বা চারাগাছ খায়, আর কে খায়? স্মল অ্যানিমালস ছোটো ছোটো জীবজন্তু খায়। এলিফ্যান্ট ইজ আ বিগ অ্যানিমাল। হাতি হলো একটা বড় প্রাণী। ইট হ্যাজ আ লং ট্রাঙ্ক। এর একটা লম্বা সুর আছে। ইট ইটস লিভস প্ল্যান্টস অ্যাটসেট্রা। এটি পাতা আর চারাগাছ ইত্যাদি খায়। পোলার বিয়ার ইজ হোয়াইট ইন কালার। পোলার বিয়ারের রং হলো মানে মেরুদেশীয় ভালুকের রং হলো সাদা। ইট লিভস ইন দ্য পোলার রিজিয়নস। এটি কোথায় বাস করে? না পোলার রিজিয়ন মানে হচ্ছে মেরু অঞ্চলে বাস করে। লায়ন ইজ দ্য কিং অফ দ্য বিস্ট। বিস্ট মানে হচ্ছে পশু, সিংহ হচ্ছে পশুদের রাজা। আমরা সবাই জানি সিংহ পশুদের রাজা বা বনের রাজা। ইট হ্যাজ মেন। এর কেশর আছে। ইট ইটস ফ্লেশ। এটি মাংস খায়। গরিলা ইজ ভেরি আগলি। গরিলা খুবই কুৎসিত। ইট হ্যাজ হেয়ার অল ওভার ইটস বডি। এর সারা শরীরে লোম আছে। ভালচার ইজ আ বার্ড। ভালচার হলো একটি পাখি। ইট লিভস অন ফ্লেশ অফ ডেড অ্যানিমালস। এটি মৃত প্রাণীর মাংস খায়। টাইগার ইজ আ ওয়াইল্ড অ্যানিমাল। বাঘ হলো একটি বন্য পশু। ইট হ্যাজ স্ট্রাইপস অন ইটস বডি। এর শরীরে ডোরাকাটা দাগ আছে। ইটস ফ্লেশ অফ অ্যানিমালস। এটি জীবজন্তুর মাংস খায়। ডিয়ার ইজ অলসো আ ওয়াইল্ড অ্যানিমাল।
হরিণও একটা বন্য পশু। ইটস গ্রাস অ্যান্ড লিভস, এটি ঘাস আর পাতা খায়। স্নেক ইজ আ রেপটাইল, স্নেক মানে সাপ হলো একটা সরীসৃপ। ইট ক্রলস, এটি বুকে ভর দিয়ে হাঁটে। ইটস ওয়ার্মস অ্যান্ড ইনসেক্টস, ফ্রগ অ্যাটসেট্রা। এটি কী খায়? এটি কীটপতঙ্গ আর ব্যাঙ খায়, ব্যাঙ ইত্যাদি খায়। এরপর আমরা গল্পটা পড়ে নেব। পেজ নাম্বার 37. Once upon a time, some wild animals decided to hold a meeting. Once upon a time, একদা কোনো এক সময়, some wild animal, কিছু বন্য পশু, decided মানে স্থির করলো, to hold a meeting, একটা সভা করার। Animals came from all over the world to attend this meeting. সারা পৃথিবী থেকে পশুরা এই সভাতে অংশগ্রহণ করতে এসেছিল। দ্য লায়ন কেম ফ্রম আফ্রিকা, সিংহ এসেছিল আফ্রিকা থেকে। দ্য টাইগার ফ্রম ইন্ডিয়া, ভারত থেকে গিয়েছিল টাইগার, বাঘ। অ্যান্ড দ্য পোলার বিয়ার ফ্রম সাইবেরিয়া, সাইবেরিয়া থেকে এসেছিল কে? পোলার বিয়ার, মেরু। মেনি আদার অ্যানিমেলস কেম ফ্রম ফার অ্যাওয়ে কান্ট্রিজ। ফার অ্যাওয়ে কান্ট্রিজ মানে বহু দূর দেশ। আরও অনেক পশু অনেক দূরের দেশ থেকে এসেছিল। অ্যাজ আ লায়ন ইজ এ কিং অফ দ্য বেস্ট, হি কন্ডাক্টেড দ্য মিটিং। যেহেতু সিংহ হচ্ছে পশুদের রাজা, তাই এই সিংহই এই মিটিংটাকে পরিচালনা করলো। কন্ডাক্টেড মানে পরিচালনা করেছিল। লায়ন, রোডস, লায়ন মানে সিংহ, সিংহ রোড, রোড মানে গর্জন, সিংহের ডাককে বলা হয় রোড। ওয়েলকাম ডিয়ার ফ্রেন্ডস, সিংহ প্রথমে সবাইকে ওয়েলকাম করলো, তারপর বলল উই আর হিয়ার টু শেয়ার আওয়ার প্রবলেমস, আমরা এখানে এসেছি আমাদের প্রবলেমসগুলোকে, আমাদের অসুবিধাগুলোকে শেয়ার করে নিতে। টাইগার রোডস, টাইগারের আওয়াজকেও বলা হয় রোড। হ্যালো, আই এম ফ্রম ইন্ডিয়া, টাইগার বলছে হ্যালো, আমি ভারত থেকে এসেছি। ইন আওয়ার কান্ট্রি, আমাদের দেশে, মেন আর ডেস্ট্রয়িং দ্য ফরেস্ট, মানুষেরা জঙ্গল ধ্বংস করে ফেলছে। ডেস্ট্রয় মানে ধ্বংস করা। সো উই হ্যাভ নাওহ্যার টু লিভ, তাই আমাদের থাকার কোনো জায়গা নেই। আমরা জানি বাঘ বন্য পশু, তাই সে বনে থাকে, জঙ্গলে থাকে, কিন্তু যদি জঙ্গল ধ্বংস করে দেওয়া হয় তাদের থাকার জায়গায় ধ্বংস হয়ে যাচ্ছে, তাই তাদের আশ্রয়ের সমস্যা হচ্ছে, তাই থাকার জায়গায় সমস্যা হচ্ছে। লায়নেস, লায়নেস হচ্ছে ফিমেল লায়ন। লায়নেস কি বলছে? রোড, সে তার আওয়াজকে বলা হয় রোড, তাই লায়নেস রোডস, হাউ টেরিবল, কি ভয়ঙ্কর। টেরিবল মানে হচ্ছে ভয়ঙ্কর। টাইগ্রেস রোডস, টাইগ্রেস হচ্ছে ফিমেল টাইগার, মানে স্ত্রী বাঘকে বলা হয় টাইগ্রেস, তারও আওয়াজ হচ্ছে রোড। বিসাইডস মেন আর অলসো হান্টিং ডিয়ার, পাশাপাশি মানুষরা কি করছে? মানুষরা হরিণও শিকার করছে। হান্টিং মানে শিকার করছে। ইট ইজ আওয়ার মেন ফুড, এটাই হচ্ছে আমাদের প্রধান খাদ্য। সো ইট ইজ ডিফিকাল্ট ফর আস টু ফাইন্ড ফুড নাওয়াডেজ, তাই এখনকার দিনে আমাদের সমস্যা হয়ে পড়ছে যে আমরা আমাদের খাবারও খুঁজে পাচ্ছি না। ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন, এটাই আমাদের কাছে খাবার খুঁজে পাওয়াটা আমাদের কাছে কঠিন হয়ে পড়ছে। টাইগার রোডস, টাইগার বাঘ গর্জন করে বলছে মেন আর অলসো কিলিং আস ফর আওয়ার বিউটিফুল স্কিন, মানুষেরা আমাদেরকে মেরে ফেলছে কিসের জন্য? আমাদের সুন্দর চামড়ার জন্য। আওয়ার বোনস, আমাদের হাড়ের জন্য। ক্লজ, আমাদের নখের জন্য। অ্যান্ড টিথ, আমাদের দাঁতের জন্য। দেয়ার ইজ অনলি আ হ্যান্ডফুল অফ টাইগার্স লেফট ইন আওয়ার ফরেস্ট। হ্যান্ডফুল মানে হাতে গোনা, আমাদের জঙ্গলে আর কয়েকটা হাতে গোনাই বাঘ বেঁচে আছে। গরিলা, গরিলা বলছে তখন গিভার্স, গরিলার ডাককে বলা হয় গিভার। আই এম ফ্রম দ্য কঙ্গো বেসিন, আমি কঙ্গো উপত্যকা থেকে এসেছি। বেসিন মানে হচ্ছে উপত্যকা। উই অলসো হ্যাভ আ সিমিলার প্রবলেম, আমাদেরও সে একই অসুবিধা হচ্ছে। আওয়ার রেন ফরেস্ট আর ভ্যানিসিং ফাস্ট, আমাদের বৃষ্টি অরণ্যগুলি খুব দ্রুত উধাও হয়ে যাচ্ছে। ভ্যানিসিং মানে উধাও হয়ে যাওয়া। পোলার বিয়ার গ্রাউলস, পোলার বিয়ারের আওয়াজকে বলা হয় গ্রাউল ইংলিশে, বা বাংলায় সেটাকে বলা হয় গড়গড় করে। পোলার বিয়ার মানে মেরুদেশীয় ভালুক তখন গড়গড় করে বলছে উই হ্যাভ আ ডিফারেন্ট প্রবলেম, তো যদিও আমাদের একটা অন্য সমস্যা রয়েছে। ফক্স বর্গস, ফক্স মানে শিয়াল তখন হুক্কা হুয়া করে বলছে টেল আস অ্যাবাউট ইট মিস্টার পোলার বিয়ার, মিস্টার পোলার বিয়ার আমাদেরকে এটা সম্বন্ধে বলুন। পোলার বিয়ার গ্রাউলস, আবার মেরু ভালুক তখন আবার গড়গড় করে বলতে থাকলো দ্য টেম্পারেচার অফ দ্য আর্থ ইজ রাইজিং গ্রাজুয়ালি, পৃথিবীর যে উষ্ণতা, টেম্পারেচার মানে হচ্ছে উষ্ণতা, সেটা ক্রমশ বাড়তে থাকছে। গ্রাজুয়ালি মানে ক্রমশ, রাইজিং মানে বৃদ্ধি পাচ্ছে। দিস ইজ
কল্ড গ্লোবাল ওয়ার্মিং, এটাকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। ইট ইজ আওয়ার মেন প্রবলেম, এটাই আমাদের প্রধান সমস্যা। তো গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নটা কি? আমাদের বিভিন্ন কার্যকলাপ, যেমন আমাদের কলকারখানা থেকে আমাদের আধুনিক যে জীবন পরিবর্তন হচ্ছে, আধুনিকতার যে ছোঁয়া লেগেছে, গাড়ি ঘোড়া থেকে যে নির্গত ধোঁয়া, কলকারখানার ধোঁয়া, তারপরে আমরা বিভিন্ন কার্যকলাপের কারণে যখন আমরা অরণ্য কেটে ফেলছি, মানে জঙ্গল ধ্বংস করে ফেলছি, এই বিভিন্ন কারণে পৃথিবীর উষ্ণতা দিন দিন বেড়েই চলেছে। তো এই পৃথিবীর যে উষ্ণতা দিন দিন বাড়ছে, এটাকেই বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। জেব্রা ব্রেজ, জেব্রা তখন বলছে হ্যাশ করে, ব্রেজ মানে হচ্ছে হ্যাশ করা, বাট হাউ ডাজ গ্লোবাল ওয়ার্মিং অ্যাফেক্ট ইউ, কিন্তু বিশ্ব উষ্ণায়ন কীভাবে তোমাদের সমস্যা তৈরি করছে। পোলার বিয়ার গ্রাউলস, মানে পোলার বিয়ার মেরু ভালুক আবার গড়গড় করে বলছে ইট মেল্টস দ্য আইস, এটি কী করছে? এটি বরফকে গলিয়ে দিচ্ছে। ইট মেক্স দ্য ক্লাইমেট ওয়ার্মার, এটি জলবায়ুকে আরও উষ্ণ করে ফেলছে। মেল্ট মানে গলিয়ে দেওয়া, আর ক্লাইমেট মানে হচ্ছে জলবায়ু, ওয়ার্মার মানে আরও উষ্ণ করে তোলা, গরম করে তোলা। উই ক্যানট সার্ভাইভ ইন সাচ কন্ডিশনস, আমরা এই পরিস্থিতিতে সার্ভাইভ মানে বেঁচে থাকতে পারবো না। পোলার বিয়ার যেহেতু মেরু ভালুক, তাই তারা মেরু দেশেই থাকে। মেরু দেশ হচ্ছে বরফের জায়গা, যেখানে খুব ঠান্ডা, তারা ঠান্ডাতেই বাঁচতে পারে, তারা গরমে বাঁচতে পারে না। কিন্তু যদি বরফ গলে যায়, তাহলে কি পৃথিবীর সেখানে উষ্ণতা আরও বাড়তে থাকবে, আর তার ফলে বরফটা গলে গেলে পরে সেই উষ্ণতা গরম হলে সেই পরিস্থিতিতে, সেই জলবায়ুতে তারা আর বাঁচতে পারবে না। জিরাফ, বাট হু ইজ রেসপন্সিবল ফর দ্য গ্লোবাল ওয়ার্মিং, এই বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী কে? রেসপন্সিবল মানে হচ্ছে দায়ী। ভালচার, ভালচার শকুন তখন বলছে স্ক্রিমস, ভালচারের আওয়াজ বা শকুনের আওয়াজকে ইংলিশে বলা হয় স্ক্রিম, মানে চিৎকার করে বলছে। হু এলস বাট মেন, মানুষ ছাড়া আর কে হবে? ক্রোকোডাইল, কুমির তখন বলছে মেন অলসো পলিউট ওয়াটার, পলিউট মানে দূষিত করা, মানুষরা জলও দূষিত করে। কুমির তো জলে থাকে, তাই জল দূষণ হলে তার সমস্যা। ওয়াটার পলিউশন ইজ কিলস দ্য ফিশেস ইন দ্য রিভার, ওয়াটার পলিউশন মানে জলদূষণ কী হয়? জলদূষণের ফলে নদীতে যে মাছ থাকে, সেই মাছগুলো মারা যায়। সো উই ক্যানট ফাইন্ড এনাফ ফুড, তাই আমরা যে মাছ খেয়ে বেঁচে থাকি, প্রথমে বললাম দেখবে যে কুমির মাছ খায় আর ছোটো ছোটো জীবজন্তু খায়। তো কুমির যদি মাছ খায়, নদীর মাছ যদি মারা যায়, তাহলে কুমির তার খাবার পাবে না, তাই বলছে সেখানে নদীর মাছগুলো মারা যাচ্ছে। সো উই ক্যান নট ফাইন্ড এনাফ ফুড, তাই আমরা খাবার পাচ্ছি না, আমাদের যথেষ্ট খাবার আমরা পাচ্ছি না। স্নেক হিসেস, সাপ তখন হিসিস করে বলছে মেন কিল আস আউট অফ ফিয়ার, মানুষরা আমাদেরকে ভয়ে মেরে ফেলছে। ফিয়ার মানে হচ্ছে ভয়। তো সাপকে আমরা সবাই ভয় পাই, আর সাপ দেখলে সবাই বলে যে সাপ কামড়ে দেওয়ার আগে সাপটাকে মেরে ফেলো। তো সেটাই বলছি যে মানুষ আমাদেরকে ভয়ে মেরে ফেলছে। দে থিঙ্ক উই আর হার্মফুল, তারা ভাবে যে আমরা ক্ষতিকারক। হার্মফুল মানে ক্ষতিকর বা ক্ষতিকারক। ডিয়ার, হরিণ, হরিণ তখন বলছে বাট ইউর বাইট ইজ পয়জনাস, হরিণ বলছে যে কিন্তু তোমার যে বিষটা, তোমার যে কামড়টা আছে, তোমার কামড়টা সত্যিই বিষাক্ত। বাইট মানে কামড়, আর পয়জনাস মানে বিষাক্ত। ইট ক্যান রিয়েলি কিল আ ম্যান, এটা সত্যিই মানুষকে মেরে ফেলবে, মানে তুমি যদি কামড়াও, সেই মানুষটা কিন্তু মরে যাবে, সত্যি তোমার কামড়টা বিষাক্ত। তো আমরা সবাই জানি যে সাপ কামড়ালে মানুষ হয় মারা যায়, কিংবা মারা না গেলেও তাকে অনেক কষ্ট পেতে হয়, সেটাই হরিণ বলছে। স্নেক হিসেস, আবার সাপ হ্যাঁস করে বলছে বাট আই অনলি বাইট টু প্রোটেক্ট মাই সেলফ, আমি শুধুমাত্র আমাকে রক্ষা করতে আমি কাউকে কামড়াই, নইলে আমি কাউকে কামড়াই না। প্রোটেক্ট মানে রক্ষা করতে। বিসাইডস মাই পয়জন ইজ ভেরি ভ্যালুয়েবল, এর পাশাপাশি আরও একটা কারণে মানুষ আমাদেরকে মেরে ফেলে, সেটা হচ্ছে আমার যে বিষ আছে, আমার বিষটা কিন্তু খুবই দামি, খুবই মূল্যবান। পয়জন মানে হচ্ছে বিষ, আর ভ্যালুয়েবল মানে দামি। মেন ইউজ মাই পয়জন ফর মেকিং মেডিসিনস, মানুষেরা আমার এই বিষটাকে ব্যবহার করে ওষুধ তৈরি করতে। মেডিসিন মানে ওষুধ। এলিফ্যান্ট ট্রাম্পেটস, হাতি তখন
ডাক ছেড়ে বলছে সো মেন আর রেসপন্সিবল ফর আওয়ার প্রবলেমস, তাই মানুষরাই আমাদের সমস্ত সমস্যার জন্য দায়ী। লায়ন রোডস, সিংহ তখন গর্জন করে বলছে দ্য আর্থ ইজ আওয়ার হোম টু, এই পৃথিবীটা আমাদেরও বাড়ি, এই পৃথিবীটা আমাদেরও বাসস্থান। এখানে মানুষ যেমন থাকে, মানুষদের যেমন বাসস্থান পৃথিবীটা, সেরকম ঠিক একইভাবে আমরাও পৃথিবীর প্রাণী, আমরাও কিন্তু এই পৃথিবীতে বাস করতে পারি, এটাও আমাদেরও বাড়ি। দে মাস্ট গিভ আস আ চান্স টু লিভ ইন ইট, তাদের উচিত যে, তাদের মানে মানুষের কথা এখানে বলা হয়েছে, তাদের উচিত যে আমাদের এই বাসস্থান, আমাদের পৃথিবীতে আমাদেরও থাকার একটু সুযোগ করে দেওয়া, আমাদের এত অসুবিধার সৃষ্টি না করা। অল দ্য অ্যানিমালস টুগেদার, তারপর সমস্ত প্রাণীরা একসঙ্গে বলল ও লর্ড, হে প্রভু, গিভ মেন গুড সেন্স, মানুষদেরকে শুভ বুদ্ধি দাও, মেক দেম কাইন্ড, তাদেরকে দয়ালু করো, টিচ দেম টু শেয়ার দ্য আর্থ উইথ আস পিসফুলি মানে হচ্ছে শান্তিতে, টিচ দেম মানে তাদেরকে শিক্ষা দাও, এই পৃথিবীতে আমাদের সঙ্গে মিলেমিশে শান্তিপূর্ণভাবে থাকতে। তো এটাই ছিল গল্পটা। যদি গল্পটা ভালো লেগেছে তো প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর খুব তাড়াতাড়ি আমি অ্যাক্টিভিটিসগুলো সলিউশন দিয়ে দেবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিওটা আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়।